কালারফুল এগ অর্থাৎ রঙিন ডিম একটি অসাধারণ একটি ডিভাইস। এটাকে অনেকে হিউমিডিফায়ার বলে থাকে, অনেকে মিস্ট মেকার বলে থাকে, ময়েশ্চার মেশিনও কেউ কেউ বলে থাকে। গরমের আরাম এই মেশিনটি খুবই কার্যকর। এই মেশিনটি নানাবিধ কাজে আপনারা ব্যবহার করতে পারেন। চলুন আনবক্স করে দেখাই। অসাধারণ একটি ডিভাইস, ঠিক ডিমের মতো দেখতে। বলা হয়েছে যে কালারফুল এগ অর্থাৎ রঙিন ডিম। এটা রঙিন কিভাবে হয় সেটাও হাতে কলমে দেখাবো, একটুক্ষণ সময় সাথেই থাকবেন। ভিতরে আমরা পেয়েছি একটি কর্ড, পেয়েছি রিচার্জেবল, ছোট্ট একটি ম্যানুয়াল পেপারও রয়েছে। এটা দেখে দেখেও আপনারা এটির ব্যবহার বিধি সম্পর্কে জানতে পারবেন। প্যাকেটে আর কিছু নেই। তো আলতো রঙিন আলোর সাথে ময়েশ্চার পাবেন সারা রাত। এটি আপনি নানাবিধ জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, তবে বেশিরভাগ সময় এটি গাড়িতে, বেডরুমে কিংবা আপনি যে কোনো টাইপের পশু পাখির খামারেও ব্যবহার করতে পারবেন। আর সবথেকে ভালো হয় তারাবির নামাজ চলছে, মসজিদ মন্দিরেও যদি এই টাইপের একটি ময়েশ্চার মেশিন আপনি ব্যবহার করেন, তাহলে সবাই কিন্তু একটু ঠান্ডা আলতো ছোঁয়ার স্পর্শ সবাই পাবে। কারণ এর ভিতর থেকে যেই ময়েশ্চারটি বের হয় সেটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়। আপনি যেই টাইপের পানি দেন না কেন, গরম পানি, ঠান্ডা পানি, কিন্তু ময়েশ্চারটা পাবেন ক্লিয়ার ঠান্ডা এবং প্রচুর ময়েশ্চার পাবেন। একটা রুম কভার করার জন্য যথেষ্ট। আপনি রাতে যদি এটা অন করে ঘুমান তাহলে সারা রাত আপনি কিন্তু একটা ঠান্ডা হিমেল হাওয়ার অনুভব পাবেন। চলুন আমরা অন করি। আপনার বাসা বাড়িতে যে কোনো টাইপের একটি ছোট্ট চার্জার অর্থাৎ মোবাইলের চার্জার থেকে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এই টাইপের যে কোনো একটি চার্জার হলে আপনি ব্যবহার করতে পারবেন। এর সাথে যে কর্ডটি দেওয়া আছে, জাস্ট এই কর্ডটি আপনারা লাগিয়ে দেবেন। অন্য অংশটি আপনি এটা লাগিয়ে দেবেন। তার আগে এটা আমরা কিছু পানি দিয়ে নিই। বাস এইভাবে একটু ঘোরালেই খুলে যাবে, আবার চাপ দিবেন, লেগে যাবে। খুবই সিম্পল একটি কাজ। আমরা এর ভিতরে পানি দিয়ে দিই। এটা পানির ট্যাঙ্কি, এইখানটা দিয়েই ময়েশ্চারটা ঢুকবে এবং এইখানটা দিয়ে বের হবে। অসাধারণ একটি প্রক্রিয়া। ইচ্ছে করলে এই ট্যাঙ্কিটা আপনি ফুল করে দিতে পারেন। সারা রাত এটা অনবরত ময়েশ্চার আপনাকে দিবে। জাস্ট চাপ দিবেন, লেগে যাবে, পানি পড়বে না। এবার আমরা কারেন্টের লাইনটি লাগিয়ে দিই। আমরা অন্য প্রান্তটি যথারীতি কারেন্টে লাগিয়ে দিলাম। 3 বার ফ্লিক করে জানান দিল যে এটা লাইন পেয়েছে। এখন সুইচ টিপলেই কিন্তু চলবে। এখানে সুন্দর একটি সুইচ দেওয়া আছে, অন অফ শব্দ করবে। দেখুন 3 বার আলো ব্লিঙ্ক করার মাধ্যমে কিন্তু এ অন হয়ে গেল। অনবরত ধোঁয়া অর্থাৎ ময়েশ্চার কিন্তু বের হচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা সাদা, এই জন্য অতটা বোঝা যাচ্ছে না। আমি যদি ব্যাকগ্রাউন্ডটাকে একটু ব্লার করে দিই তাহলে দেখুন অনেকটা কিন্তু ধোঁয়ার মতো উঠছে। তবে এটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখুন এখন দেখতে পাচ্ছেন যে কতটা ধোঁয়ার উদ্গীরণ করে অর্থাৎ ময়েশ্চার নির্গত করে। আর এটা প্রচুর ঠান্ডা। আমার হাতে কিন্তু ঠান্ডা একটা অনুভব আমি পাচ্ছি। তো এই গরমের মধ্যে কিভাবে মানুষকে এটা উপকার করে? এটা সাধারণত দুইভাবে মানুষকে উপকার করে থাকে, অর্থাৎ পশু পাখির সহ যে কোনো টাইপের প্রাণীকে কিন্তু এটা উপকার করে থাকে। একটা হলো যেই ঘরটাতে আপনি বসত করেন, এই গরমের মধ্যে কিন্তু শরীর এবং মুখমণ্ডল বিশেষ করে খুব শুকিয়ে শুকিয়ে আসে, অর্থাৎ শুকনো একটি ভাব চলে আসে মুখের মধ্যে কিংবা হাত পায়ে। যদি আপনার রুমে এরকম একটা আপনার ময়েশ্চার মেশিন থাকে তাহলে কিন্তু আপনার যেই শুকনো ভাবটা সেটা আর থাকবে না। কিংবা এখান থেকে আপনি একটু ধরে যদি এইভাবে ডলে যদি মুখে ডলে দেন তাহলে কিন্তু আপনি একটা ভেজা ভাব পাবেন, অর্থাৎ মুখটা কিন্তু শুকনো অবস্থা থেকে ভেজা ভাবে চলে আসবে। আপনি আরাম পাবেন, মজা পাবেন। এটা আসলে বলে বোঝানোর মতো কোনো বিষয় নয়। ভালো লাগে? জি জি ভালো লাগে, অনেক ভালো লাগে। চাটা পুরাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়েছে? জি। সাবাস। আর যদি আপনি পশু পাখির খামারে ব্যবহার করেন, আমরা জানি যে যতই আপনি পশু পাখির রুমগুলোতে ফ্যান ব্যবহার করেন, ফ্যানের যে বাতাস সেটাও কিন্তু গরম হয়ে থাকে। যদি এরকম একটা হিউমিডিফায়ার যদি আপনি ব্যবহার করেন কিংবা মিস্ট মেকার অনেকেই বলে থাকে এটার নাম, তো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার পোষা প্রাণীগুলো কিন্তু খুব আরাম পাবে। মানুষের যেরকম আরাম প্রয়োজন আছে পোষা পাখিরও কিন্তু তেমনি আরাম প্রয়োজন আছে। তো এইরকম শক্তিশালী হেভি টাইপের একটি হিউমিডিফায়ার যদি আপনি ব্যবহার করেন তাহলে নিঃসন্দেহে কিন্তু মানুষ সহ সকল ধরনের প্রাণী কিন্তু এখান থেকে উপকৃত হতে পারে। মাত্র 1.5 থেকে 2 ওয়াটের এই হিউমিডিফায়ারটিতে 220 ml পর্যন্ত পানি আপনি ট্যাঙ্কিতে লোড করতে পারবেন এবং একবার রিচার্জ করলে এটা 3 থেকে 5 ঘন্টা আপনাকে স্প্রে দিবে, অর্থাৎ ময়েশ্চার সার্ভিস দিবে। আলতো আলো যেটা ঘুমের ব্যাঘাত ঘটাবে না। পুরো
একটা ডিমের মতো। প্রথমে বলেছি যে এটা কালারফুল এগ, অর্থাৎ রঙিন একটা ডিম। এইভাবে কিন্তু কালার চেঞ্জ হতেই থাকবে সারা রাত। আলতো একটি কালার, অর্থাৎ ডিম লাইটের মতো, ডিম লাইটের থেকেও কম আলো হবে আপনার রুমে। এটাকে ড্রিম লাইট বলা হয়, স্বপ্নের দুনিয়া, স্বপ্নের লাইট। এই আলোতে কিন্তু মানুষের ঘুমটা ভালো হয়। অন অফ করার প্রক্রিয়াটা খুবই সহজ। এখন যেহেতু লাইট এবং ময়েশ্চার দুইটা স্টোভ আছে, যদি আপনি এটাকে অন করতে চান, জাস্ট এই সুইচটা একটুক্ষণ চাপ দিয়ে রাখবেন। একবার চাপ দিলেই হবে। দেখুন ময়েশ্চার কিন্তু চলছে। আপনি যদি চান যে সারা রাত আপনি এই ময়েশ্চারের যে ফিলিংসটা সেটা নেবেন, লাইট দরকার নেই, তাহলে এইভাবে থাকবে। যদি আপনার লাইটিংয়ের প্রয়োজন হয়, অর্থাৎ লাইটটা যদি আপনার দেখতে ভালো লাগে কিংবা ডিম লাইটের মতো যদি আপনি এটাকে চালিয়ে রাখতে চান, তাহলে এই যে সুইচটা সেটাকে একটুক্ষণ চাপ দিয়ে রাখবেন। দেখুন এইভাবে কিন্তু লাইটটাকে আপনি অন করে নিতে পারবেন। এখন লাইট এবং ময়েশ্চার দুইটাই কিন্তু অন আছে। যদি আপনি চান যে ময়েশ্চার চলবে কিন্তু কালারটা আমার প্রয়োজন নেই, লাইটটা অফ থাকবে, তাহলে আপনি এই লাইটটাকে জাস্ট 2 সেকেন্ড চাপ দিয়ে রাখুন। এখন যদি আপনি এটাকে আরেকবার চাপ দেন সুইচটা, দেখুন এখন কিন্তু ময়েশ্চার চলতেছে না, কিন্তু একটুক্ষণ পরে পরে আপনাকে ময়েশ্চার দেবে। দেখুন অটোমেটিকলি কিন্তু ময়েশ্চার দিচ্ছে, আবার একটুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। যদি আপনার বেশি ময়েশ্চার প্রয়োজন না হয়, তাহলে আপনি এইভাবে সুইচটা একবার চাপ দিবেন, একটুক্ষণ পরে পরে কিন্তু আপনাকেও ময়েশ্চার দিবে। যদি চান যে না ময়েশ্চারটা বন্ধ করে দিই, তাহলে এটাকে আরেকবার চাপ দিবেন। আলোটা ব্লিঙ্ক করে কিন্তু আপনাকে জানালো যে আমি টোটালি অফ। এখন না চলবে ময়েশ্চার, না চলবে আপনার লাইট, এইভাবে অফ থাকবে। 3টি মোড দেখালাম, এই 3টি মোডে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এই কালারফুল ডিম থেকে আপনি যদি ঠান্ডা হিমেল পরশটা যদি সুবাসিত করে তুলতে চান, অর্থাৎ ঘ্রাণযুক্ত করে তুলতে চান, তাহলে এটা একটু খুলবেন আর এই পানির সাথে জাস্ট একটু পারফিউম মিলিয়ে দিবেন। আপনার যেই পারফিউমটা পছন্দ, যেই ঘ্রাণটা আপনার পছন্দ, সেরকম একটু ঘ্রাণ আপনি জাস্ট মিলিয়ে দিবেন। এইটুকু দিলেই কিন্তু আপনি এই যে ধোঁয়াটা, এই ধোঁয়ার সাথে সারা রাত কিন্তু আপনার রুম কিংবা আপনার গাড়ি কিংবা আপনার বেডরুম যেখানটায় আপনি রাখবেন না কেন, আপনার এই হিমেল পরশের সাথে সাথে কিন্তু সুন্দর সুবাসিত একটি ঘ্রাণ কিন্তু আপনি পাবেন। সারা রাত আপনার নাকে কিন্তু এই সুন্দর মোলায়েম ঘ্রাণটি পৌঁছাতে থাকবে। তো এইটার বর্তমান প্রাইসটা বলে দেই। এটার বর্তমান প্রাইস রয়েছে মাত্র 690 টাকা। তবে খুব রিসেন্টলি এটার দামটা বাড়বে এরকমই কোম্পানি জানিয়েছে, চায়নাতেই দাম বাড়িয়ে দিবে এর পরের বার। এখনই যারা অর্ডার করতে চান তারা এই দামে পাবেন, মাত্র 690 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে।